হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাহিজ ওয়ার্ল্ড। বন্ধুরা, ছোট বাচ্চাদের গ্যাস হওয়া, ঠান্ডা লাগা, গলায় ঘর ঘর শব্দ হওয়া, এরকম প্রবলেম তো হয়েই থাকে। আর ছোট বাচ্চারা এসব বলতেও পারবে না। আজকের এই ভিডিওতে ঘরোয়া উপায় বলবো, এই সব প্রবলেমই ঠিক করে দেবে একদিনে। আর এই ঘরোয়া উপায়ের কোনো সাইড ইফেক্টও নেই। ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে বলবো কোন বয়সে বাচ্চাকে এই রেমেডিটা কতটা দেবেন। কারণ এই পানীয়টি আপনি কম খাওয়ালে বাচ্চার সঠিক পরিমাণের কাজ হবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন বাচ্চাদের সম্পর্কে যে কোনো তথ্য পেতে। আজকের ভিডিওতে শেয়ার করব জোয়ান পানি সম্পর্কে। জোয়ান পানি হচ্ছে এমন একটি ঔষধীয় পানীয় যেটা সর্দি কাশি তো ঠিক করবে, তার সাথে সাথে বাচ্চাদের পেটের যে কোনো সমস্যাও দূর করবে। বন্ধুরা, এই পানিটা তৈরি করতে আপনাকে 1 চামচ জোয়ান লাগবে আর লাগবে 1 গ্লাস জল। তো এই জোয়ান আর এই জল আপনি হালকা আঁচে ফুটিয়ে নিন। তো ফুটে ফুটে যখন এই 1 গ্লাস জলটা হাফ গ্লাসে দাঁড়াবে, তখন আপনি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ছাঁকনির সাহায্যে ছেঁকে বাচ্চাকে ঈষৎ উষ্ণ গরম যখন থাকবে তখনই খাবেন। একদম ঠান্ডা হতে দেবেন না, যখন হালকা গরম থাকবে তখনই খাবেন। এবার বলি কোন বয়সে বাচ্চাদের আপনি কতটা খাবেন। 6 মাস উপরের বাচ্চাদের আপনি দিনে 1 চামচই খাবেন, আর 1 বছরের বাচ্চাদের আপনি 1 চামচ করে প্রতি 5 ঘন্টা অন্তর অন্তরে খাবেন। তাহলে বাচ্চার পেটের গ্যাসের সমস্যাও দূর হবে, আর ঠান্ডা লাগার হাত থেকে বা গলা খুসখুসুনি থেকে বাচ্চা মুক্তি পাবে। 2 বছর উপরের বাচ্চাদের 2 চামচ করে আপনি 5 ঘন্টা পর পর খাবেন, আর 5 বছরের উপরের বাচ্চাদের আপনি দিনে 1 কাপ এই পানীয়টি খাবেন। আর অতি অবশ্যই এই পানীয়টা যখন হালকা গরম থাকবে তখনই খাবেন, তাহলে এই কাজটা খুব ভালো পাওয়া যায়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটার মাধ্যমে অনেক মারাই উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন বাচ্চাদের সম্পর্কে তথ্য পাওয়ার জন্য। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।